মেঘবালিকার আজ মনটা বেশ ভালো, তাই ছ্যাঁচড়া পোড়া রোদটা পশ্চিমে ঢুলু ঢুলু করতে মেঘবালিকা অজানায় পাড়ি জমায়। জীবন খাতায় বোধ হয় গল্পের শুরু এভাবেই হয়। কে জানতো এক অচেনা অজানা পথে সঙ্গী হবে তার চেনা রাস্তায়। না বলা কথাগুলো দূরত্ব কমায় চোখের ভাষায়, চোখে চোখে বলা হয়ে যায় এক আকাশ কবিতা। স্বপ্নলোকের স্বপ্নকন্যা মেঘবালিকা আজ রাজপুত্তরে দেখা পেয়েছে। একটু একটু করে শুরু হয় কাছে আসার গল্প, ততটাই কাছে আসা, যতটা কাছে আসলে আর কখনো অচেনা হওয়া যায় না, আর কখনো দূরে যাওয়া যায় না। অনেক কিছু বলার আছে মেঘবালিকার, মুহূর্তে এক আকাশ গড় গড় করে বলে ফেলতে মন চাইছে মেঘবালিকার। সে মেঘবালককে সব বলতে চাই, সব। সে মেঘবালককে বলেই ফেলল, এই মেঘবালক তুমি নিয়ে যাবে তোমাদের মেঘেদের দলে, সেখানে আমি পাখি হয়ে শুধু ডানা মেলে উড়ব। বলো না দেবে, চলো না, চলো না যাই। বোকা বোকা মেঘবালক মুখে কুলু পেটে ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে মেঘবালিকার দিকে। এইভাবেই চলছে চোখের ভাষায় হাজার হাজার শব্দের বিনিময়। কথা দিল একসাথে স্বপ্ন দেখবে বলে, একসাথে বৃষ্টি দেখবে বলে। হাজার হাজার বছর হাজার হাজার মাইল একসাথে হাঁটবে বলে, ইচ্ছে করে হারিয়ে যাব, তোমায় আমায় মিলে আমরা হব। সেই আমাদেরকে আমরা ভাঙব করব, আবার ইচ্ছে হলে উড়িয়ে দেব এই নীল আকাশে। এইদিকে বোবা মুহূর্ত চুপটি করে বসে আছে, চারিদিক স্তব্ধ, গাছের পাতারাও যেন ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে মেঘবালক আর মেঘবালিকার দিকে। কি করছে ওরা, কত গল্প লিখে ফেলছে ওরা, কত লাগাম ছাড়া স্বপ্ন দেখে ফেলছে ওরা। অল্প সময়ের পাতানো গল্পেরা দুজনের দুটি পথ এক করে দিল। সত্যিকারের ভালোবাসারা এইভাবেই ধরা দেয় মানুষের কাছে, নিজের অজান্তেই মানুষ পেয়ে যায় তার জনম জনমের সাথীকে। চলে যায় মেঘবালক মেঘবালিকাকে নিয়ে তার মেঘেদের দলে।